पशुपति राघव राजा रापति पावन सीताराम। नमस्कार, আমি শান্তনী। গীতাম্বা তরফ থেকে যে নতুন কর্মসূচি এবং পথ চলা শুরু হয়েছে তাতে অবশ্যই সঙ্গে আছি। আমরা সোশ্যাল ওয়ারিয়র অর্থাৎ আগামী প্রজন্মের যারা এই কাজকে এই কর্মসূচিকে আরও এগিয়ে নিয়ে যাব তারা তাদেরকে নিয়ে আমাদের পথ চলে এবং আশা করব যে আগামী দিনে আপনারা আমাদের এই পথ দেখিয়ে যাতে ভবিষ্যতে আমরা আরও বেশি কাজ করতে পারি এবং এই কাজকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই ক্ষেত্রে সহযোগিতা করবেন। এবং আমাদের সহযোগী হিসেবে রয়েছে তর্পণ আশ্রম, পরম্পরা আশ্রম, গীতা আম্মা এবং ভাবনামক। নমস্কার, আমার নাম দেবাজিতা সেনগুপ্ত। আমার নাম নক্ষত্র সেনগুপ্ত। আমরা গীতা আম্মা স্মৃতিসদনে খুদে শ্বশুর বাড়ি আমরা নিউজ পেপার ব্যাংকে অংশগ্রহণ করছি যাতে করে অনেক ছোট ভাই বোনদের অনেক উপকার হয়। যেমন ছোট ভাইদের সুবিধা হয় পড়াশোনায়, যেরকম পেন্সিল, ইরেজার, খাতা, বই, এটাতে এইভাবে আপনারা যদি বাড়িতে আসে যে পেপারগুলো আসে সেগুলো যদি আপনারা এক মাসে জমা করেন আর সেটা যদি আপনারা বিক্রি করে গীতা আম্মা স্মৃতিসদনে যদি দেন তাহলে এরকম অনেক আছে ছোট ভাই বোনদেরকে আমরা অনেক করে দিতে পারবো, যারা নাকি পড়াশোনা করতে পারে না তাদেরকে দিয়ে তাদের অনেক উপকার হবে, তাদের আমরা জীবনটা বাঁচাতে পারবো। নমস্কার। নমস্কার। মোহন নাম সে জানে যাতে থে গান্ধীজি, ফির এসে বনে বাপু, মহাত্মা ও রাষ্ট্রপিতা। अहिंसा की राह पर चलते हुए मोहनदास करमचंद गांधी ने अपने आंदोलनों और महज एक लाठी के दम पर देश से अंग्रेजों को भागने में पर मजबूर कर दिया। आमतौर पर दुनिया उन्हें महात्मा गांधी के नाम से जानती है, लेकिन इसके अलावा भी उन्हें कई और नामों से पुकारा जाता था, जिनमें मोहन, मिस्टर गांधी, बापू, राष्ट्रपिता आदि शामिल है। आज हम आपको बताते हैं कि आखिर महात्मा गांधी का जन्म मोहन से मिस्टर गांधी, बापू और राष्ट्रपिता कैसे और कब पड़ा। 2 अक्टूबर 1869 को गुजरात के पोरबंदर में जन्मे महात्मा गांधी 19 साल की उम्र तक गुजरात में ही रहे। तब तक लोग उन्हें मोहनदास के नाम से ही जानते थे और पुकारा करते थे। महज 13.5 साल की उम्र में ही उनकी शादी कस्तूरबा गांधी से हो गई थी। जब गांधी जी 16 वर्ष के हुए तो उनके पिता करमचंद गांधी का देहांत हो गया। गांधी जी चाहते थे कि वो आगे की पढ़ाई के लिए विदेश जाए, लेकिन उनकी माँ उन्हें खुद से दूर जाने देना नहीं चाहती थी। हालांकि बाद में वो तैयार हो गई। दक्षिण अफ्रीका से मिली मिस्टर गांधी को पहचान। अपने 19वें जन्मदिन से लगभग एक महीने पहले ही 4 सितंबर 1888 को गांधी जी यूनिवर्सिटी कॉलेज लंदन में कानून की पढ़ाई करने और बैरिस्टर बनने के लिए इंग्लैंड चले गए। वहां से पढ़ाई करने के बाद 1891 में वो फिर भारत आ गए और लगभग 2 सालों तक बॉम्बे और राजकोट में काम किया, लेकिन यहां उनका मन नहीं लगा और 1893 में वो दक्षिण अफ्रीका चले गए। वहां उन्होंने कई दोस्त भी बनाए जो उन्हें मिस्टर गांधी कहके पुकारते थे। चंपारण से मिला था बापू का संबोधन। गांधी जी ने सबसे पहले आंदोलन की शुरुआत बिहार के चंपारण से की थी। वहां पर गांधी जी ने जमींदारों के खिलाफ विरोध प्रदर्शन और हड़तालों का नेतृत्व किया, जिन्होंने अंग्रेजी सरकार के मार्गदर्शन में उसे क्षेत्र के गरीब किसानों को अधिक क्षतिपूर्ति मंजूर करने और खेती पर नियंत्रण, राजस्व में बढ़ोतरी को रद्द करना और इससे संग्रहित करने वाले एक समझौते पर हस्ताक्षर किए। इस संघर्ष के दौरान ही गांधी जी को जनता ने बापू के नाम से संबोधित किया। रविंद्रनाथ टैगोर ने बापू का नाम दिया था महात्मा। 12 अप्रैल 1919 को रविंद्रनाथ टैगोर ने गांधी जी को एक पत्र लिखा था,
जिसमें उन्होंने बापू को महात्मा कहकर संबोधित किया था। हालांकि कुछ लोगों का मानना है कि 1915 में राजवैद्य जीवराम शास्त्री ने सबसे पहले गांधी जी को महात्मा कहा था। गांधी जी ऐसे बने थे राष्ट्रपिता। 4 जून 1944 को नेताजी सुभाष चंद्र बोस ने सिंगापुर से रेडियो पर बापू के नाम एक संदेश दिया था, जिसमें उन्होंने गांधी जी को सबसे पहले राष्ट्रपिता कहकर संबोधित किया था। इसके बाद 1948 में भी बापू के देहांत के बाद देश के पहले प्रधानमंत्री पंडित जवाहरलाल नेहरू ने भी रेडियो पर देश को संबोधित करते हुए कहा था, राष्ट्रपिता अब नहीं रहे। मैं ललिता कुमारी, धन्यवाद। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন গান্ধী মেমোরিয়াল মিউজিয়ামের ডক্টর প্রতীক ঘোষ। আর যে প্রশ্নটা দিয়ে ভাবনামুখ শুরু করতে চাই, যেটা খুব ভাবিয়ে তুলেছে প্রতীকবাবু, সেটা হচ্ছে যে ফেসবুকে এবং জায়গায় জায়গায় গডসে ইজ গেটিং প্রমোটেড। অফিসিয়ালি বলবো, কারণ একটা বদ মানুষকে নিয়ে যদি লোক শিক্ষিত মানুষেরা রোজ লিখতে থাকেন সেটাকে প্রমোশনই বলে, আর কিছু বলে না। আমাদেরকে পথ দেখাবে, যে পথটা শুধু স্বাধীনতার পথ নয়, সমগ্র সমাজের সার্বিক উন্নয়ন। স্বাধীনতা তো রয়েছে, সেই স্বাধীনতার সঙ্গে সঙ্গে যাতে সমাজের সর্বস্তরের মানুষকে একসঙ্গে এগিয়ে নিয়ে যেতে পারে, আমাদের ভারতকে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে, তার জন্য তার অবদান ছিল। এবার যখন দেশ স্বাধীন হয়, সেই সময় দুর্ভাগ্যবশত কোনো এক আততায়ীর গুলিতে এইরকম মহামানবের জীবনাবসান, যেটা হয়তো ভারতবাসী, প্রতিটি ভারতবাসী বোধহয় আন্দাজ করতে পারেননি যে অন্যদিনে কিন্তু সেই সহস্রাব্দে শ্রেষ্ঠ মানুষ বলে তাকে স্বীকৃতি দেওয়া হয়েছে পরবর্তীকালে। এবং শুধু স্বীকৃতি নয়, তার স্মৃতিকে চিরবিজড়িত করবার জন্য তিনি চলে গেলেও, দুর্ভাগ্যবশত তিনি যেভাবে আততায়ীর হাতে নিহত হলেন, তারপরেও কিন্তু ভারতবাসী তার স্মৃতিকে ভুলে যায়নি। এবং ভুলে যায়নি বলে আজকে দেখুন যে তার এই মহামানবের 150 বছরে শুধু কিন্তু আমাদের দেশ জুড়ে নয়, সারা বিশ্বের, প্রচুর বিশ্বের, সমগ্র বলতে পারেন সমগ্র বিশ্বের উন্নত দেশগুলো মহাত্মা গান্ধীকে স্মরণ করছে বিভিন্নভাবে। এবং স্মরণ করার একটাই কারণ, তার কারণ আমরা আজকে বিপর্যস্ত যে বিষয়টি নিয়ে সেটি হলো হিংসায় উন্নত দেখতে। এবং যেটি মহাত্মা গান্ধীর যে আন্দোলন বলুন, মহাত্মা গান্ধীর যে আদর্শ চিন্তা বলুন, তার মূলেই ছিল এই হিংসাকে নির্মূল করে একটি অহিংসা সত্য সমাজ প্রতিষ্ঠা করবার। সুতরাং আততায়ীর হাতে তিনি নিহত হয়েছেন, সেই আততায়ীকে আমরা স্মরণ করি না, আমরা স্মরণ করি সেই মহামানবের স্মৃতিকে, যেভাবে সহস্রাব্দের শ্রেষ্ঠ বৈজ্ঞানিক তাকে শ্রদ্ধা জানিয়েছিলেন আপনারা জানেন এই বলে যে ভবিষ্যতের প্রজন্মেরা হয়তো বিশ্বাসই করতে চাইবে না, রক্ত মাংসে গড়া এইরকম একজন মানুষ পৃথিবীর বুকে হাঁটা চালাচ্ছে। এবং কিছু অস্থায়ী ব্যবস্থা করেছি, যেগুলো আমরা সকল সদস্যরা মিলে আমরা যাব, স্টেশনে স্টেশনে যাব, এবং সেখানে গিয়ে স্টেশনে যারা অসহায়ভাবে রয়েছে, যাদের সমাজে থেকে সমাজচ্যুত যারা, যাদের কাছে আত্মীয় স্বজন পরিজন বন্ধু বান্ধব কেউ নেই এই পৃথিবীতে, যারা অপরাধ, যারা মনে হয় একটা মারাত্মক অপরাধ করেছে এই পৃথিবীতে জন্য, সেই মানুষগুলোর দুমুঠো অন্ন দেওয়ার জন্য আমাদের আজকের প্রচেষ্টায় আমরা বিদ্যাসাগরের স্বয়ং সাথে সাথে আমরা তাদের কাছে পৌঁছে যাব। আমরা একবার শুধু ধন্যবাদ দেবো যিনি আসেননি সেই দুজন মানুষকে, একটা হচ্ছে অমিতাভ বাবু যিনি আসেননি, সে অমিতাভ বাবু আমাদের চাল ডাল ইত্যাদি দিয়ে আমাদের হেল্প করেছেন, যেমন সুভাষগ্রাম থেকে এক ভদ্রলোক আবৃত্তি করে আজকে এই অনুষ্ঠান শেষ হবে। কবিতা যেটি বলছি, কবিতার নাম আমার কবিতা।
আমার কবিতা কোন অবসরের বিনোদন নয়, নয় বিলাসিতার প্রাচুর্য ভরা ছন্দের বাঁধন আমার কবিতা। মরুভূমির প্রচন্ড প্রতিকূলতার বিপক্ষে মাথা তুলে দাঁড়ানো একটা স্পর্ধা, কাঁটা শরীরের ছোট্ট একটা কাজ যে বেঁচে থাকবার মতো ঔদ্ধত্য দেখাতে জানে আমার কবিতা। দুটো পাথর যেটা ঢুকলে আগুন বেরিয়ে আসে আমার কবিতা, একটা অধিকার যেটা মশাল জ্বালালে তবে প্রতিষ্ঠা পায়। তোমার রাগ হয়তো প্রেমের কাছে আত্মসমর্পণ, কিন্তু আমার রাগ বুলেটে অথবা ছুরিতে বিকৃত আত্ম না, সেখানে নিঝুম শ্মশানকে ঘিরে রাখে সমুদ্রের বাচ্চারা। আত্মরা মৃতদেহ পাওয়ার প্রতীক্ষায়, নয়তো রেল লাইনের ধারে ফেলে যাওয়া লাশ যেটা ভোর হলে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া যায়। সিরিয়ার নিষ্পাপ সৃষ্টির ভয়ে বিস্ফোরিত চোখ অথবা নির্ভয়ার ছিন্ন ভিন্ন জমি দেখে যে ঘেন্নাটা মুখে থুতু তুলে দেয়, যেটা তুমি হয়তো সহজেই গিলে নিতে পারো কিন্তু আমি পারি না, ছুঁড়ে ফেলে দিই সেই ঘেন্না দিয়ে আমার কবিতা লেখা। এই যে আমাদের গ্রাস করতে আসা অস্থিরতা, প্রতিনিয়ত হারানোর ভয়, দড়া পাকানো ক্ষোভ, জমতে থাকা রাগ, পীর চাপকানো চাবুকের ঘা, অন্ধকার জেলখানা আর তীব্র যন্ত্রণা যেখানে এর দাঁড় করিয়েছে আমাদের, সেখান থেকেই আমার কবিতা লেখা। ধন্যবাদ। কাগজের নৌকো ভাসাই বর্ষার দুষ্টু জলে, আমি যে মাঝি ও ভাই তোমাদের খেলা ঘরে। কাগজের নৌকো ভাসাই বর্ষার দুষ্টু জলে, আমি যে মাঝি ও ভাই তোমাদের খেলা ঘরে। আই বৃষ্টি দেবে ধান দেবো মেপে, আই বৃষ্টি দেবে ধান দেবো মেপে, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। যাচ্ছে নৌকা হেলে দুলে স্বপ্ন পুরীর দেশে, সেথায় আছে রাজকন্যা পারি জাতের বেশে। যাচ্ছে নৌকা হেলে দুলে স্বপ্ন পুরীর দেশে, সেথায় আছে রাজকন্যা পারি জাতের বেশে। আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। বাড়ছে বৃষ্টি বাড়ছে জল নৌকাগুলো টলমল, বাড়ছে বৃষ্টি বাড়ছে জল নৌকাগুলো টলমল। ডুবছে নৌকা ডুবছে আশা বৃষ্টি তুমি সর্বনাশা, ডুবছে নৌকা ডুবছে আশা বৃষ্টি তুমি সর্বনাশা। এই বৃষ্টি চলে যা লেবু পাতার করম চা, এই বৃষ্টি চলে যা লেবু পাতার করম চা। কাগজের নৌকো ভাসাই বর্ষার দুষ্টু জলে, আমি যে মাঝি ও ভাই তোমাদের খেলা ঘরে। কাগজের নৌকো ভাসাই বর্ষার দুষ্টু জলে, আমি যে মাঝি ও ভাই তোমাদের খেলা ঘরে, আমি যে মাঝি ও ভাই তোমাদের খেলা ঘরে, আমি যে মাঝি ও ভাই তোমাদের খেলা ঘরে। সালে স্থাপিত করেছিলাম ঠিক গ্রাম গড়ে উঠুক, জাতীয় স্তরে আমাদের গ্রাম পৌঁছে যাক, সেই ভাবনা নিয়েই পথ চলা শুরু করেছি। আজ যে কার্যকলাপের মধ্য দিয়ে যেতে চাই তা হলো একটা গ্রাম
যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে বড় কিছু ভাবা যায় না। কেন ডিসিপ্লিন যদি না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন যদি না থাকে, বড় কিছু সংগঠিত করা যায় না, সেটাই হয়তো আগে প্রয়োজন। তাই আজ থেকে আমরা আমাদের যে গ্রামের মেন রাস্তা বা যে জায়গায় মানে প্রধান জঞ্জালে পরিণত হয় সেই জায়গায় আমরা ডাস্টবিন বসানোর চেষ্টা করেছি, এবং দীর্ঘস্থায়ীভাবে যে এই নয় আজ আমরা রেখে যাব আর দেখাই করব না, আমরা কন্টিনিউ সেটাকেই পরিষ্কার রাখো ব্যবস্থা করব। এভাবেই আজকের থেকে আমরা আমাদের গ্রামটাকে একটা পরিষ্কার গ্রাম করার দায়বদ্ধতা কর্তব্য হিসাবে পালন করছি।